Hello everyone, good morning. My name is Anulekha. You are watching Positive Mode. Let's start today's video. আজকে হচ্ছে আমাদের ডে 6 আর আমরা এখন আছি লাচুংয়ে আর এখন বাজে ঘড়িতে 6:45 আর আমরা হয়ে গেছি রেডি। এখানে কিন্তু প্রচণ্ড ঠান্ডা, যেমন তোমাকে দেখতে পাচ্ছ আমি একাধিক সোয়েটার পরেছি। এত সকাল সকাল ওঠার কারণ হচ্ছে আমরা এখন বেরোবো কাটাওয়ের উদ্দেশ্যে। তো স্পটগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো অবভিয়াসলি। তো বেশি দেরি না করে লেটস গেট স্টার্টেড, লেটস স্টার্ট টুডেজ ব্লগ। আর তার সাথে আরেকটা কথা বলে দিই, প্রথমে যাব কাটাও দেখবো, দেন আবার আমরা হোটেলে ফিরে আসবো, ব্রেকফাস্ট করবো অ্যান্ড দেন আমরা আবার বেরোবো। তো সব কিছু জানতে হলে প্লিজ স্টে টিউন ইন দ্য চ্যানেল। দেখো আমাদের হোটেল থেকে বেরিয়েই ভিউটা দেখো, অসাধারণ দেখতে পাচ্ছি, বরফ দেখতে পাচ্ছি, উফ, তার সাথে চরম ঠান্ডা, দারুণ লাগছে। পাহাড়ের ওপর রোদটা এসে পড়েছে, অসাধারণ বিউটি। দেখো লাচুংয়ের বিউটি, উফ, অসাধারণ। ওই পাশে বরফ দেখা যাচ্ছে দূরে, ওয়াও, জাস্ট ওয়াও। এটা আমাদের হোটেল, চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়। হাই এভরিওয়ান, তো আমি এসে গেছি কাটাওতে আর এখানে প্রচণ্ড ঠান্ডা আর প্রচণ্ড বরফ। তো তোমাদেরকে ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, 1 সেকেন্ড। দেখো চারিদিকটা সুন্দর লাগছে দেখতে, বরফ অসাধারণ, পাহাড়, এখানে প্রচুর টুরিস্ট দাঁড়িয়েছে, ফটো তুলছে। স্বর্গ কাকে বলে? দিস ইজ ইট। See, Khanda waterfalls. তো এই হচ্ছে পাহাড়, অপোজিটে ফলস, সব মিলিয়ে অসাধারণ বিউটি। আমাদের এখানে আসাটা একদম ফুলফিল হয়েছে, মানে সব জায়গা আমরা ঘুরতে পারছি, এর থেকে আনন্দের আর কিছু হতে পারে না। আমি বেসিক্যালি অনেক শীত কাতুরে, কিন্তু এখানে সৌন্দর্য দেখার পর সব শীত ভেঙে যাচ্ছে। আর কি বলবো, ভাষায় অপ্রকাশিত, ভাষায় জাস্ট অপ্রকাশিত। দেখো বরফ জমে রয়েছে, তার মধ্যে দিয়েই ফলস পড়ছে, মানে ফলসের জলটা পড়ছে, প্রিটি, সো প্রিটি। আর এখানে পাহাড়টা, উফ, জাস্ট চুমু, জাস্ট চুমু। পাইন গাছের মধ্যে বরফ দেখেছো তোমরা? কি কখনো দেখেছো? দেখোনি তো? এই দেখো আমি দেখাচ্ছি, এই দেখো পাইন গাছের মধ্যে বরফ। ইয়ো, আমি যা তোমাদেরকে দৃশ্য দেখাচ্ছি, এরপরে আমার ভিডিওতে আর আমার চ্যানেলে সাবস্ক্রাইবার না আসলে পিটিয়ে দেবো। নো, নট রিয়েলি, আই মিন সত্যি পুরো স্বর্গে চলে এসেছি, স্বর্গের দৃশ্য দেখিয়ে দিচ্ছি তোমাদের, অসাধারণ। এসছি নেক্সট স্পটে, সেটা হচ্ছে লাচুং ভিউ পয়েন্ট। এটা উল্টো দেখাচ্ছে বিকজ ভিডিওতে রয়েছি, তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি লাচুং ভিউ পয়েন্ট, জাস্ট দেখো। অসাধারণ পাহাড়, তার সাথে নিচে কিন্তু লাচুং পুরো সিটিটা দেখা যাচ্ছে, দেখো। আমরা চলে এসেছি আমাদের নেক্সট স্পটে, আর নেক্সট স্পটটা হচ্ছে আই লাভ লাচুং লেখা একটা জায়গা, আর তার পাশে তিস্তা নদী বয়ে যাচ্ছে, এখান থেকে দেখতে পাচ্ছ তিস্তা নদী বয়ে যাচ্ছে। আর এই যে উপরে পাহাড়, নিচে তিস্তা নদী, আর তার সাথে সামনে রয়েছে আই লাভ লাচুং লেখা। তো সব মিলিয়ে অসাধারণ একটা জায়গা চলে এসেছি আমি তোমাদেরকে দেখাতে, দেখে নাও। ইয়েস, দিস ইজ আই লাভ লাচুং। অসাধারণ,
আর পেছনে নদীটা যে সুন্দর বয়ে যাচ্ছে, দেখে নাও নদীটা অসাধারণ, ফাটাফাটি। এটা অনেকটা নিচে, সেজন্য এখানে অনেকটা ঠান্ডা কম। তো চলো আমরা কিছু ফটো তুলে নিই, এখানে হয়ে যাক কিছু ফটোগ্রাফি। তো হয়ে গেছে আমাদের স্পট দেখা, আর আমরা এখন প্রচণ্ড খিদে পেয়ে গেছে আমাদের। তো আমরা এখন প্রচণ্ড হাংরি। আমরা এখন যাবো, ফিরবো আমাদের হোটেলে, কারণ আমাদের হোটেলে আমাদের প্যাকেজের সাথে ব্রেকফাস্ট দেওয়া রয়েছে। তো ব্রেকফাস্ট করব, দেন আমরা ইয়ামথাং ভ্যালির জন্য বেরোবো। তো দেরি না করে চলো চলে যাই হোটেলে, আর দেখা যাক কি আছে আমাদের ব্রেকফাস্টে। আছে এই যে আমাদের রেস্টুরেন্ট, আর আমাদের ব্রেকফাস্ট এসে গেছে, রুটি আর ডাল। আমরা এখন ব্রেকফাস্ট করব। ইয়ামথাং ভ্যালি দেখার জন্য এসেছিলাম, কিন্তু এই জায়গায় আসার পর আর যেতে দিচ্ছে না অ্যাভালাঞ্চের কারণে। তো এই দেখো পেছনটা বরফ। অ্যাভালাঞ্চের কারণে আমরা যেতে পারলাম না ইয়ামথাং ভ্যালি, বাট স্টিল একটা পয়েন্ট অবধি এসে আমরা এখানে বসে আছি। তো দেখতে পাচ্ছ বরফ, আর এই যে পাহাড়, আর এখানেই সবাই আনন্দ করছে, সব টুরিস্টরা এখানেই এসে ফটো তুলছে। এখন অনেকদিন লাগবে হোপফুলি সব কিছু ঠিক হতে। তো এই টাইমে যদি কেউ আসো তাহলে ইয়ামথাং ভ্যালি যেতে পারবে না, আর এটা সম্পূর্ণ লাকের ওপর ডিপেন্ড করে। তো ইয়া, দ্যাটস ইট। তো এই জায়গাটায় অ্যাভালাঞ্চের কারণে আমরা যেতে পারলাম না। জানি না ক্যামেরাতে অতটা ভালো দেখা যাচ্ছে কিনা, এটাই সেই জায়গা। তো জাস্ট পুরো এটা ঘুরে আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। প্রচুর বরফ আছে এখানে এমনিতে। তো অ্যাভালাঞ্চের কারণে আমরা 0 পয়েন্ট আর ইয়ামথাং ভ্যালি যেতে পারলাম না, সে কারণে আমরা চলে এসেছি হোটেলে। আর আজকে হোটেলে আমাদের লাঞ্চ আছে ইনক্লুডেড। আমরা লাঞ্চ করে দেন রওনা দেবো লাচুং থেকে লাচেনের উদ্দেশ্যে। তো তার আগে তোমাদেরকে দেখিয়ে দিই যে আমাদের লাচুংয়ের যেই হোটেলের রুমটা ছিল, তার যে জানলা আছে, জানলা থেকে কি ভিউ দেখতে পাচ্ছি। তো এটা হচ্ছে উইন্ডো, দেখো উইন্ডো থেকে যে অসাধারণ ভিউ, খুব সুন্দর। তাহলে ডিরেক্ট তোমাদের সাথে দেখা হচ্ছে আবার লাঞ্চে। দেখি লাঞ্চে আমরা কি কি খাই, তোমাদের ভিডিওতে দেখিয়ে দেবো। এসেছি আমরা লাঞ্চে, আর আজকে আমাদের লাঞ্চের মেনু হচ্ছে ভাত, ডাল, পেঁয়াজ, লঙ্কা, মিক্সড ভেজ আর এগ কারি। তো খাওয়া হয়ে গেলেই আমরা রওনা দেব লাচুং থেকে লাচেনের উদ্দেশ্যে। দেরি না করে চলো শুরু করা যাক। লাচেন যাওয়ার পথে একটা সিনিক বিউটি দেখে আমরা দাঁড়িয়ে পড়েছি। দেখো একটা সুন্দর ঝর্ণা, অসাধারণ দেখতে লাগছে। এই ঝর্ণার জলটা এখান থেকে রাস্তার উপর থেকে এসে এইভাবে পড়ছে, পড়ে এটা কিন্তু নদীতে মিশছে গিয়ে, দারুণ লাগছে দেখতে। তিস্তা নদী, যথেষ্ট স্রোত আছে এখানে। নেক্সট স্পট হচ্ছে র্যাবিট ফার্ম। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই র্যাবিট ফার্ম। বাপরে কত বড় বড় গো, বিশাল বড় বড় র্যাবিট। ওই ধরে নিয়ে যাবো। র্যাবিট কি করছিস? बच्चे होते हैं उसको सेपरेट करके कर लेते हैं। अच्छा जिसका बच्चा होता है এগুলো সব হোয়াইট।
Wow. ऐसा है খাবি তুই কি আরো খাবি এনে এই যে ওই দেখো খায় না মানে পুচকে দেখো পিপি এরপর আমাদের সাথে দেখা হয়ে যায় সিকিম গভর্নমেন্টের অ্যানিমাল হাজবেন্ডারির চেয়ারম্যানের সাথে, আর তার সাথেই আমরা তার একটা ছোট গার্ডেন দেখি এবং তার কিছু পেট সেগুলোকে আমরা দেখতেই পাচ্ছি ভিডিওতে। ট্রি টমেটো দেখা, ট্রি টমেটো, দিস ইজ टमेरिलो बोलते हैं ब्राजील में। अच्छा टमेरिलो, वाओ। जो उसने अरुणाचल प्रदेश का कीवी खाओ वो इंटरनेशनली बोल दिया। ओके जो सत्तू बनाते हैं। हाँ ये प्रिमुला फ्लावर है, ये प्रिमुला। ये लेकिन ये हाइब्रिड प्रिमुला है, ये घर में बनाते हैं। प्रिमुला फ्लावर सिक्किम में प्रिमुला का स्पीशीज, वाइल्ड स्पीशीज 40 से अबव है। अच्छा 40 अलग से है, ये तो ये नहीं है लेकिन अलग है। ये स्ट्रॉबेरी का प्लांट है। हाँ ये पता है स्ट्रॉबेरी। ये ना इसका वर्डिंग नेम तो मालूम नहीं है, लेकिन अभी जितना भी ये संतरे वंतरे का सब ये है ना फैमिली है, सिट्रस फैमिली है। अच्छा लेमन एक ही चीज है, संतरा एक चीज है। हाँ और सिक्किम का जो संतरा है ना वो और দারুণ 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 লাগছে। एक आश्चर्य है कि हम लोग तो फेवरेट लाइट ये पेड़ हम लोग बनाते हैं लाइट से शादियों में हाँ इसलिए जो है बी, ये इंसेक्ट जितना भी बटरफ्लाई बी, ये जितना इंसेक्ट बोला, अगर इंसेक्ट खत्म हो गया संसार खत्म हो जाएगा। हाँ কিউই গাছ। এসছি আমাদের লাচেনের হোটেলের নাম লাচেন রেজেন্সি। চলো ঢোকা যাক ভেতরে। লাচেন রেজেন্সি, তো আমরা এসে গেছি লাচেনের হোটেলে, আর লাচেনের হোটেলটা আমাদের খুবই ভালো। তো তোমাদের একটা রুম ট্যুর ফটাকসে দিয়ে দিই, যাতে তোমরা জানতে পারো যে এই হোটেলের রুমগুলো কীরকম। তো লেটস গেট স্টার্টেড। যে রুমের এন্ট্রান্স দিয়ে ঢুকে এই সাইডে রয়েছে মিরর, দেখতে পাচ্ছ, আর এই সাইডে রয়েছে একটা শু র্যাক টাইপের, আর এটা হচ্ছে ওয়াশরুমটা দেখিয়ে দিই। সব আছে, গিজার আছে, বেসিন আছে, আর এখানে সুন্দর হ্যান্ড শাওয়ার আছে। হ্যান্ড শাওয়ার আমার খুব দরকার, মানে সবার দরকার, আমি খুব হ্যান্ড শাওয়ারে হ্যাবিচুয়েটেড। এখানে একটা সোফা আছে, তার পাশে উইন্ডো আছে, কি সুন্দর লম্বা উইন্ডো, আর সেটা থেকে দেখা যাচ্ছে পাহাড়। বাইরেটা দেখে মনে হচ্ছে না ইন্ডিয়া, মনে হচ্ছে বিদেশ। ইটস ট্রুলি বিউটিফুল। তার বাদে এখানে আছে টিভি, বাবু একটু সাইড দাও, টিভি। এখানে বেডের সামনে রয়েছে আবার বড় উইন্ডো, সেম মনে হচ্ছে যে আউট অফ ইন্ডিয়া। ট্রুলি বিউটিফুল, আর একদম রাস্তাটাও সামনে। তো কেমন লাগলো আমাদের হোটেলটা জানিও। ওয়াও, জাস্ট অসাধারণ। তো এই হোটেলটা নিয়ে চরম স্যাটিসফাইড। তোমরা আমাকে কমেন্টের মাধ্যমে জানিও যে তোমাদের কেমন লেগেছে আমাদের এই হোটেলটা, আর প্রত্যেকটা ব্লগ দেখে আমাকে জানিও সব থেকে ভালো কোন হোটেলটা লেগেছে। তো চলো আমরা এখন ফ্রেশ হয়ে নিই। আর আমার ভিডিও ভালো লেগে থাকলে do not forget to subscribe my channel, hit on the like button, do comment and let me know what do you want to see from me, and share my video with your friends. That's all for today. I'll be back soon with a new video, with a new content. Till then, be happy, keep smiling and keep loving. Bye.